আসসালামু আলাইকুম। আমি একটা সিলিং ফ্যান নিয়েছি, এটা আমরা কানেকশন করব। ওকে, এনে কিন্তু আমরা জানি একটা সিলিং ফ্যানের দুইটা কয়েল, একটা রানিং কয়েল, একটা স্টার্টিং কয়েল। এই রানিং কয়েল স্টার্টিং কয়েলে কিন্তু চারটা তার বের হয়, কিন্তু ফ্যানের ভিতর থেকে দুইটা তার শর্ট করে একটা তার বের করে, আর দুইটাই যেইভাবে এক প্রান্ত শর্ট থাকে আর এক প্রান্তে সিঙ্গেল সিঙ্গেল বের করে, মোট তিনটা তার বের হয়। ব্যাস, সিলিং ফ্যানের তিনটা তার বের হয়। এই তিনটা কি, কোনটা রানিং, কোনটা কমন, কোনটা স্টার্টিং, এটা কিন্তু আমরা জানি না। না জেনে কানেকশন করলে কিন্তু ফ্যানটি জ্বলে যাবে। আমার কাছে সবচেয়ে সহজ উপায় লাগছে এটা বের করতে, মাল্টিমিটার দিয়ে। আরও অন্য সিরিজ লাইন অন্য কিছু দিয়েও বের করা যায়। যাই হোক, আমি এটা মাল্টিমিটার দিয়ে বের করে ক্যাপাসিটার লাগিয়ে ফ্যানটি চালিয়ে দেখাবো। ওকে, মাল্টিমিটারটা আমি কন্টিনিউটি দিয়ে সেটিং করে নিলাম। এখানে কিন্তু তিনটা তার আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা তার আছে, রেড, ব্ল্যাক, ইয়েলো, তিন কালারের তিনটা তার আছে। কোনটা কি আমরা জানি না, কোনটা কমন, কোনটা স্টার্টিং, কোনটা রানিং আমরা জানি না, সেটাই আমরা বাইর করব। ব্যাস, আপনাদের বোঝানোর জন্য আমি একটা কাগজ নিয়েছি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন, কাগজে লিখে রাখবো। ব্যাস, এখানে তিনটা কালারের সাথে তিনটায় আমি কন্টিনিউটি মাপবো, মানে রেজিস্ট্যান্স মাপবো, কোনটার সাথে কোনটার রেজিস্ট্যান্স কত। তাই আমরা যেহেতু তিনটার সাথে তিনটাই মাপবো, এটা খাতায় আগে লিখে রাখছি। এই যে এখানে আমি লিখে রাখছি হচ্ছে রেড প্লাস ব্ল্যাক। ব্যাস, আমি সংক্ষিপ্তভাবে লিখছি, আর এ রেড বোঝাচ্ছি, বিতে ব্ল্যাক বোঝাচ্ছি, লাল কালো আমি লিখে রাখছি, লাল কালো। তারপর আমি লিখে রাখছি রেড প্লাস ইয়েলো। ব্যাস, রেড প্লাস ইয়েলো, তিনটার সাথে তিনটার কন্টিনিউটি মাপবো, মানে রেজিস্ট্যান্স মাপবো। ব্যাস, তারপরে হচ্ছে ইয়েলো প্লাস ব্ল্যাক। তাহলে আমার কি হলো, তিনটার সাথে তিনটার কিন্তু রেজিস্ট্যান্স মাপা হয়ে যাবে। ব্যাস, আমি এখন মাল্টিমিটার দিয়ে রেজিস্ট্যান্সটা মাপবো, মেপে লিপিবদ্ধ করে রাখবো, যাতে আমরা সহজেই বুঝতে পারি। ব্যাস, এখানে আমরা রানিং, কমন, স্টার্টিং বাইর করেই কানেকশন দিতে হবে, তাহলে কিন্তু আমাদের ফ্যানটি জ্বলে যাবে না জেনে কানেকশন দিলে। ব্যাস, আমি তাহলে প্রথম ধাপ কি করব, রেড প্লাস ব্ল্যাক এই দুটাকে আমি আগে কন্টিনিউটি মানে রেজিস্ট্যান্স মাপবো। ব্যাস, তার জন্য আমার দুটা লাগিয়েছি, যে দেখেন মিটার আপনারা দেখতে পাচ্ছেন কত দেখাচ্ছে, 196 পয়েন্ট সামথিং, মানে 196 পয়েন্ট সামথিং। আমরা শুধু পয়েন্টের পরের ডান নিব না, জাস্ট আমরা ভিতরের ডাই নিব, এটা 2 1 19 20 হলে কিছু হবে না। ব্যাস, তাহলে 196। ব্যাস, তাহলে এটা আমরা লিখে রাখবো 196। তাহলে লাল আর কালো পেলাম কত, 196। ব্যাস, এখন হলো রেড প্লাস ইয়েলো, এটার সাথে আমরা কত পাই সেটা আমি দেখি এখন। তাহলে রেড আর ইয়েলোর সাথে কত পাই, লাল আর হলুদের সাথে কত পাই, সেটা এখন লিখে রাখবো। এই যে দেখেন আপনারা মিটারে দেখাচ্ছে কত, 163 পয়েন্ট সামথিং। তাহলে আমরা কি নিতে পারি, 163 নিতে পারি। ওকে, রেড প্লাস ইয়েলো হচ্ছে 163, এটা আমরা খাতায় লিখে রাখবো এখন। ব্যাস, লালের সাথে হলুদ হচ্ছে 163, এটাও খাতায় লিখে রাখলাম সুন্দর করে। ব্যাস, এখন বাকি রইল ইয়েলো প্লাস ব্ল্যাক। ওকে, এখন আমরা তাহলে ইয়েলো প্লাস ব্ল্যাক কত নিচ্ছে রেজিস্ট্যান্স, সেটাই আমরা দেখব। এই রেজিস্ট্যান্স দিয়েই কিন্তু আমরা কমন, রানিং, স্টার্টিং বের করবো। এখানে কত নিচ্ছে দেখেন, 359 পয়েন্ট সামথিং, আমরা 359 নিতে পারি, 359। ওকে, তাহলে আমরা 359 এই 359 এটা খাতায় লিখে রাখলাম। ওকে, ব্যাস, আমরা কিন্তু তিনটার সাথে তিনটার রেজিস্ট্যান্স সুন্দরভাবে পেয়ে গেছি। তাহলে এখন আমাদের সূত্র বা মাথায় মনে রাখতে কি হবে, ইয়েলো আর ব্ল্যাক কত পেয়েছি দেখেন, ইয়েলো আর ব্ল্যাক মানে ইয়েলো আর ব্ল্যাক যেটা পেয়েছি 359, সবচেয়ে বেশি রেজিস্ট্যান্স পেয়েছি কত, ইয়েলো আর ব্ল্যাক। তাহলে ইয়েলো আর ব্ল্যাক যেটা যেহেতু বেশি পেয়েছি, তার বিপরীতে কি কালারটা আছে, আমাদের রেড কালার। দেখেন এখানে ইয়েলো আর ব্ল্যাক হচ্ছে সবচেয়ে বেশি পেয়েছি, যেহেতু ইয়েলো আর ব্ল্যাক সবচেয়ে বেশি পেয়েছি, তার বিপরীতটাই হচ্ছে আমাদের কমন। তাহলে বিপরীত কি রয়েছে, আমরা ইয়েলো আর ব্ল্যাকের বিপরীতে কি রয়েছে, রেড কালারটা রয়েছে। তাহলে লাল হচ্ছে আমরা কিন্তু কমন, যে দুইটা তার সবচেয়ে বেশি পাবো রেজিস্ট্যান্স, তার বিপরীতটাই হচ্ছে আমাদের কমন, এটা আমাদের মাথায় রাখতে হবে। ব্যাস, যেহেতু আমরা ইয়েলো আর ব্ল্যাক বেশি পেয়েছি, তাহলে আমাদের লাল কালারটা বাকি রয়েছে রেড, তাহলে রেডটাই হচ্ছে আমাদের কমন। তাহলে আমরা নির্দ্বিধায় লিখতে পারি রেডটা হচ্ছে কমন। এখানে আর একটা সূত্র কি, রেডটা যেহেতু আমরা কমন পেয়েছি, কমনের সাথে যেটার রেজিস্ট্যান্স বেশি সেটা হবে রানিং, আর যেটার রেজিস্ট্যান্স কম সেটা হবে স্টার্টিং। তাহলে দেখেন রেডের সাথে আমাদের কি দেখাচ্ছে, রেডের সাথে ব্ল্যাক হচ্ছে কত, 196, আবার রেডের সাথে ইয়েলো হচ্ছে 163। তাহলে কিন্তু রেডের সাথে ব্ল্যাক হচ্ছে আমাদের বেশি, রেডের সাথে ইয়েলো হচ্ছে আমাদের কম। তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি ব্ল্যাক হচ্ছে রানিং, ইয়েলো হচ্ছে স্টার্টিং। তাহলে কিন্তু আমরা তিনটাই পেয়ে গেলাম। কি পেলাম, রেড হচ্ছে আমাদের
কমন, এই দেখেন কমন, আর হচ্ছে ব্ল্যাক রানিং, আর হচ্ছে ইয়েলো স্টারিং। তাহলে আমরা সরাসরি যে 220 ভোল্ট নিয়েছি, ফেসটাকে আমরা সরাসরি এর সাথে লাগিয়ে দিয়েছি কমনের সাথে, যেহেতু আমরা লালটা হচ্ছে কমন, তাই আমরা ফেসটাকে সরাসরি কমনের সাথে লাগিয়ে দিয়েছি। আর ব্ল্যাক আর ইয়েলো সরাসরি ক্যাপাসিটরের 2টা পয়েন্ট লাগিয়ে দিব, ব্ল্যাক আর ইয়েলোতে ক্যাপাসিটরের 2টা পয়েন্ট লাগিয়ে দিব, ব্যাস এই যে লাগিয়ে দিলাম। এখন আমাদের কিন্তু নিউট্রালটা দেওয়া বাকি রয়েছে। নিউট্রালটা যেহেতু আমরা রানিংয়ে দিব, রানিং পেয়েছি কোনটা দেখেন, ব্ল্যাক পেয়েছি, ব্ল্যাক কালারটা কিন্তু আমরা রানিং, স্টার্টিংয়ে কিন্তু দিব না, দিলে আমাদের ফ্যানটা উল্টা ঘুরবে, তাই আমরা রানিংয়ে যে ব্ল্যাক পেয়েছি যেহেতু রানিং, তাই আমরা রানিংয়ের সাথে ব্ল্যাকের সাথে সরাসরি নিউট্রাল দিয়ে দিলাম। আমাদের কানেকশন কিন্তু কমপ্লিট। আশা করি খুব সহজে আপনারা বুঝতে পারছেন। এটাকে এখন সুন্দরভাবে টেপিং করে নিব। আমরা কিন্তু শুধু সিলিং ফ্যান না, যে কোনো 220 মোটরই কিন্তু এইভাবে কানেকশন করতে হয়, যে কোনো 220 মোটর ক্যাপাসিটার দিয়ে কানেকশন এইভাবেই। সিলিং ফ্যান আপনারা দেখলেন, এটা দেখলে সরাসরি যে কোনো মোটর আপনারা এইভাবে কানেকশন করে সেটাকে রান করতে পারবেন। ব্যাস এই যে আমার কানেকশন কমপ্লিট, কস্টিপ মারা কমপ্লিট। এখন এটাকে পাওয়ার দিব, ব্যাস এই যে আমি সকেটের পাওয়ারটা অন করছি, ওকে ব্যাস এই যে দেখেন আমার ফ্যানটা কিন্তু সুন্দরভাবে ঘুরছে। দেখেন আমাদের যেদিকে ঘোরার কথা ফ্যানটা সেই দিকেই ঘুরছে, তার মানে আমাদের সাকসেসফুলভাবে আমরা কানেকশন করেছি। ওকে, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই সিলিং ফ্যানে কানেকশন করে সিলিং ফ্যানটি চালাতে পারেন। ব্যাস আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ।